হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমরা বুঝতেই পেরেছো যে কী আলোচনা করতে চলেছি। আজকে আমার নিজের 8.5 মাসের বেবি আছে, তার উপরে আমি যেটা আমি অ্যাপ্লাই করি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখে যাও। অনেক অনেক যারা ছোটো বাচ্চার মা বা বেবি যাদের বাড়িতে আছে তাদের জন্য খুব ভালো হেল্পফুল হতে চলেছে ভিডিওটা। তো আমার 8.5 মাসের বেবিকে আমি কীভাবে ঠান্ডা থেকে প্রোটেক্ট করি কোল্ড অ্যান্ড কাফের জন্য, এই হোম রেমেডিসটা এই ওয়ান অফ দ্য বেস্ট হোম রেমেডি। এই একটা হোম রেমেডিস তোমরা যদি ঠিকঠাক মেনটেন করতে পারো তাহলে পর দেখবে খুব খুব ভালো রেজাল্ট পাবে। চলো রেসিপিটা দেখে নিই কী করে বানাতে হবে, তারপর তোমাদের বলছি কী করে অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা, তেলটাকে এরকম ভালো করে গরম করে নেবো, দিয়ে আদা থেতো করা রসুন 7-8 কোয়া মতো নিয়ে নিয়েছি, আর কাঁচা জোয়ান আর কাঁচা কালো জিরে দিয়ে তেলটা ভালো করে গরম হওয়ার পর কালো জিরে আর কাঁচা জোয়ানটা আর ফার্স্টে দিয়ে দেবো। তারপরে ফুটে উঠবে, তারপরে সাথে ফুটে উঠবে যেহেতু গরম ছিল তেলটা। তারপরে রসুনগুলো দিয়ে দেবো, তারপর গ্যাসটা অফ করে দেবো। যেহেতু তেলটা অনেক গরম আছে, গরমে গরমে রসুনটা হয়ে যাবে। আর রসুনটা আমরা পোড়াবো না, হালকা লাইট ব্রাউন হবে রসুনটা। তেল ঠান্ডা হতে হতে তেলটা রসুনটা লাইট ব্রাউন হয়ে যাবে, তাহলে সমস্যা নেই। তেলটা ঠান্ডা করে নেবো, বাটি ঠান্ডা করে নেওয়ার পর স্ট্রেনারে করে স্ট্রেন করে নেবো। ভালো করে ছাঁকনা দিয়ে ছেঁকে নিয়ে তেলটা এইভাবে রেখে কাঁচের বোতল মনে হচ্ছে বা ওয়েদার চেঞ্জ টাইমে ওই তেলটা দিয়ে কিছুদিন 2-4 দিন দিলে মাসাজ দিলে বেশ, তারপর আর দেওয়ার দরকার নেই। মানে এরকম করে, মানে 3-4 দিন দিলে, যখন ঠান্ডা লাগলো 3-4 দিন দিলে, যখন অনেক ঠান্ডা লেগে আছে তোমার মনে হচ্ছে, তখন মাসাজ অয়েলটা না দিয়ে এই যে বানানো আছে তেলটা 2 দিন মাসাজ দিলে, 2 দিন তো অ্যাডজাস্ট করা যায় বেবির জন্য, ভাই তেল হোক যাই হোক, ওই তেলটা দিয়ে মাসাজ দিলে 2 দিন। তো ওই তেলটায় মাসাজ দিলে পরে তোমার কিন্তু বেবি অনেক ভালো থাকবে, অনেক ঠান্ডা থেকে অনেক ভালো থাকবে। কারণ তেলটা যে জোয়ান, কালো জিরে আর রসুন যেটা আমরা অ্যাপ্লাই করেছি, যেটা আমরা হোম রেমেডিজে ইউজ করেছি, সেটা সত্যি ঠান্ডার জন্য খুব ভালো এবং তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তোমরা একবার ইউজ করে দেখো। আর যেহেতু অনেকে বেবি সর্ষের তেলে শ্যুট করে না, গায়ে দিলে পরে র্যাশ বেরোয়, আর এটাতে র্যাশ বেরোনোর কোনো সম্ভাবনা নেই, কারণ তোমরা হাত তালুতে দিচ্ছ, পায়ের তলায় দিচ্ছ, কোনো প্রবলেমই হবে না। তো আমি বলছি তোমরা খুব ভালো রেজাল্ট পাবে, তোমরা একটু ইউজ করে দেখো। তো আমি এটা ইউজ করছি, আমি পার্সোনালি আমি এটা রেজাল্ট ভালো পেয়েছি। আমি একটাই হোম রেমেডিস ইউজ করি আমার বেবির ওপরে। তো আমি এখনও পর্যন্ত 8.5 মাস আমার বেবির বয়স হয়েছে, ঠান্ডার জন্য আমার কোনো প্রবলেম আমাকে ফেস করতে হয়নি। যখনই ঠান্ডা লাগে মনে হয় তখন ওই তেল দিয়ে ব্যবহার করি। তো ঠিক আছে, সবার বেবিরা খুব ভালো থাকুক, তোমরা সবাই খুব ভালো থাকো, একবার ইউজ করো এবং রেজাল্ট কেমন পাও আমাকে একবার কমেন্টের মাধ্যমে জানিও। টাটা, সবাই খুব ভালো থেকো, গুড নাইট, টাটা। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, যদি তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, তবে টাটা।